নমস্কার দর্শক বন্ধুরা, হেলথ লাইফ বাংলা চ্যানেলের এই নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিও থেকে আমরা জানব সর্দি কাশি হলে কোন কোন খাবারগুলো আমাদের এড়িয়ে চলা উচিত। সর্দি কাশির সময় কিছু খাবার আমাদের শরীরের অবস্থা আরও খারাপ করতে পারে, তাই সঠিক তথ্য জানা খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। চলুন বন্ধুরা, এবার এই ভিডিওটির মাধ্যমে একে একে জেনে নিই সর্দি কাশি হলে কোন কোন খাবারগুলো একদমই খাওয়া যাবে না, খেলে আমাদের ক্ষতি হতে পারে। বন্ধুরা, সর্দি কাশি সমস্যা দেখা দিলে দুগ্ধজাত পণ্য এড়িয়ে চলুন। এই দুগ্ধজাত পণ্যের মধ্যে দুধ, পনির, মাখন এবং আইসক্রিমের মতো খাবার সর্দি কাশির সময় খাওয়া একদমই উচিত নয়। এগুলো খেলে আমাদের শ্লেষ্মাকে আরও বাড়িয়ে দিতে পারে। যদি বন্ধুরা দুধ খেতেই হয় তবে গরম করে মধু মিশিয়ে খান। জ্বর, সর্দি কাশি বা ঠান্ডা লাগলে অতিরিক্ত ঠান্ডা বা জমাট খাবার এড়িয়ে চলুন। এর মধ্যে পড়ে আইসক্রিম, ঠান্ডা পানীয় যেমন নানা রকম কোল্ড ড্রিঙ্কস এবং ফ্রিজের খাবার খেলে সর্দি কাশি আরও বেড়ে যেতে পারে। আর এইসব খাবারগুলি আপনি যদি খান ঠান্ডা সর্দি লাগার সময়, তাহলে গলার সংক্রমণ আরও বাড়তে পারে, শরীর আরও খারাপ হতে পারে। তাই এইসব খাবারগুলি আপনারা এড়িয়ে চলবেন এই সময়। ঠান্ডা লাগলে বা সর্দি লাগলে, জ্বর হলে অতিরিক্ত তেলে ভাজা বা মশলাযুক্ত খাবার খাওয়া উচিত নয়। তেলে ভাজা খাবার যেমন পুরি, পকোড়া, চিপস এগুলো সর্দি কাশিকে আরও বাড়িয়ে দিতে পারে। এবং আপনি যদি এই সময় বেশি ঝাল জাতীয় খাবার বা মশলা জাতীয় খাবার খান, তাহলে নাকের ঝিল্লিকে ক্ষতিগ্রস্ত করতে পারে। তাই এইসব খাবারগুলি এড়িয়ে চলুন। মিষ্টি বা বেশি চিনিযুক্ত খাবার এই সময় না খাওয়াই ভালো, যেমন মিষ্টি, কেক, চকলেট, সফট ড্রিঙ্কস সর্দি কাশির সময় কম খাওয়াই উচিত। এই সময় বেশি মিষ্টিযুক্ত বা চিনিযুক্ত খাবার খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে যায়। তাই এই সময় বা জ্বর, ঠান্ডা লাগা, সর্দির সময় মিষ্টি বা বেশি চিনিযুক্ত খাবার একদমই খাবেন না। এই সময় বন্ধুরা প্রক্রিয়াজাত খাবার এড়িয়ে চলা উচিত। প্রক্রিয়াজাত খাবারের মধ্যে পড়ছে প্যাকেটের চিপস, নুডলস, কোল্ড ড্রিঙ্কস ইত্যাদি। এইসব খাবার শরীরে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে না এবং রোগ সারাতে সময় নেয় অনেক। তাই এইসব খাবারগুলি এড়িয়ে চলুন। বন্ধুরা, অ্যালকোহল বা ক্যাফিন জাতীয় খাবার এই সময় না খাওয়াই ভালো। অ্যালকোহল শরীরকে ডিহাইড্রেট করে তোলে এবং অতিরিক্ত চা বা কফি শরীরে পানি শূন্যতা ঘটায়, যা সর্দি কাশির সময় খুবই ক্ষতিকারক। তাই সর্দি কাশি বা ঠান্ডা লাগলে এই খাবারগুলো কম খাওয়ার চেষ্টা করুন বা এড়িয়ে চলুন, উপকার পাবেন। এই সময় বন্ধুরা লেবু বা কমলালেবুর মতো টক জাতীয় ফলের রস বা ফল না খাওয়াই ভালো। এই টক জাতীয় ফল বা ফলের রস খেলে গলা আরও খারাপ করতে পারে। তবে আপনি এই সময় মিষ্টি জাতীয় ফল খেতে পারেন, উপকার পাবেন। সর্দি কাশির সময় হালকা গরম খাবার খাওয়ার চেষ্টা করুন, যেমন স্যুপ, গরম ভাত, ডাল ইত্যাদি। এছাড়াও বেশি করে পানি খাওয়ার চেষ্টা করুন। হার্বাল চা খান, উপকার পাবেন। বিশেষ করে এই সময় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আদা, তুলসী, মধু খেতে পারেন বা আদা চা খেতে পারেন, তুলসী দিয়ে মধু দিয়ে চা খেতে পারেন, উপকার পাবেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম সর্দি কাশি বা জ্বরের সময় কোন কোন খাবারগুলি আমাদের এড়িয়ে চলা উচিত। ভিডিওটি এখানেই শেষ করছি। এই ভিডিওতে বলা তথ্যগুলো আপনাদের কাজে লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন আরও উপকারী ভিডিও পেতে এই হেলথ লাইফ বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে আবার অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।